29শে সেপ্টেম্বর 2016 উডল্যান্ডস হসপিটালে আমরা অপেক্ষা করছি। তখন সময় বাজে সকাল 9:30। আমরা ওটির বাইরে অপেক্ষা করছি লাস্ট 2 ঘন্টা ধরে অধীর আগ্রহে কখন সুসংবাদটি আসবে। যখন 9:35 বাজে তখন আমার ওয়াইফের নাম দেবস্মিতা ব্যানার্জির নামটা ঘোষণা করা হলো এবং আমরা সবাই ওটির গেটের বাইরে দাঁড়ালাম। একটি ফুটফুটে দ্বীপ শিশু কে নিয়ে নার্সেরা বেরিয়ে এলো, আমাদের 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 প্রথম সন্তান, আমার মেয়ে। আমরা তার নাম রেখেছি, আমরা নাম ঠিক করে রেখেছিলাম আগে থেকেই, আরাত্রিকা। আরাত্রিকা যার মানে হচ্ছে সন্ধ্যা প্রদীপ, এর আরতি। আমাদের এত এত সুন্দর একটি দ্বীপ শিশুকে দেখে আমাদের সকলের এত ভালো লাগলো, সেই আনন্দ আনন্দের অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করা যায় না। তারপর আমরা 4 দিন হসপিটালে ছিলাম, আমার মেয়ে এবং আমিও তার সঙ্গে ছিলাম, আমার মেয়ে এবং ওয়াইফ। তারপর 4 দিন পর আমরা বাড়িতে ফিরলাম। আমি দেবস্মিতা ব্যানার্জি। আমার 29শে সেপ্টেম্বর 2016 আমার জীবনে একটা খুব উল্লেখযোগ্য দিন। এই দিন আমি প্রথম অনুভব করলাম মাতৃত্বের অনুভূতি। এই অনুভূতি বলে বোঝানোর নয়, আমার আমি চোখ খুলে দেখতে পেলাম অপারেশন টেবিলে আমার একমাত্র কন্যা, একমাত্র কন্যা। আমি তার নাম দিয়েছি আরাত্রিকা। আরাত্রিকার অর্থ হলো তুলসীতলার সন্ধ্যা প্রদীপ। আমার আশা আমার কন্যা প্রদীপের মতো সারা জীবন আমাদেরকে এবং তার আশেপাশে যারা থাকবে সবাইকে আলোকোজ্জ্বল করে উদ্ভাসিত করবে। অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে মেয়েকে বড় করছি আমি। এই মাতৃত্বের প্রতিটা অনুভূতি কানায় কানায় গ্রহণ করছি। আমরা চেষ্টা করছি, আমি এবং আমার হাজবেন্ড, যে আমি চেষ্টা করছি এই এই সুন্দরভাবে একটি শিশুকে বড় করে তোলার। ছোট ছোট ভুল ত্রুটির মাধ্যমে শিক্ষা নিচ্ছি, চেষ্টা করছি একজন ভালো মা হয় এবং হয়ে ওঠার, এবং তার সাথে সাথে আমার সন্তানকে একজন জীবনে প্রতিষ্ঠিত করার লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছি জীবনের পথে। In your mind, when the world is yours and time is there, it stands still. You're worried about getting up the hill. You're climbing. You'll always be the baby in my mind. You were mine to borrow for a while. Don't fly too far from me. I heard the world was gonna change. Watched it grow. When you were small, you used to think that mommy knew it all. We stayed strong while we taught each other right from wrong. And we've grown up. You'll always be that baby in my mind. You were mine to borrow.
Thank you.